সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা। এমনি দিয়ানা করা সাম্পান এই চট্টগ্রাম এসেছে 14 শতকে। চীনা বণিকরাই এই অঞ্চলে সাম্পান ভাসিয়ে এনেছে প্রথম। তারপর থেকে সাম্পান ভাসছে কর্ণফুলীতে, কখনো শঙ্খ নদী, কখনো বা পাল উড়ে ভেসে যাচ্ছে গভীর সমুদ্রে। আর সেই ভাসানে কত শত প্রেয়সীর মন যে ভেসে গেছে তার কোনো হিসেব নেই। সম্পানওয়ালার বাবরি সুর হরে নিল জাতি কুল। সেই হিসেব না হয় নাইবা করা গেল, তবে এখনো কর্ণফুলী বা শঙ্খের নেশায় পাওয়া মানুষরা যারা ঘন্টার পর ঘন্টা কোনো হিসেব ছাড়াই নদীর পাড়ে বসে থাকতে চান, তাদের কিন্তু ছোট্ট এই বাহনটি কোথাও না কোথাও কোনো অচিন অন্তর্লোকে ভাসিয়ে নেবেই।